ওকে, হাই, হ্যালো। হোপফুলি আপনারা সবাই খুব খুব ভালো আছেন এবং একটা দারুণ উইকেন্ড কাটিয়েছেন এই ফ্রাইডে, স্যাটারডে অ্যান্ড সানডে। তো আমি ভেবেছিলাম এটা কালকেই শ্যুট করে কালকেই পোস্ট করে দেবো, কিন্তু আমি এটা নিজের পেসে, নিজের স্পেসে, লাইক পেস এবং স্পেস দুটো একসাথে পেয়ে নিজের শান্তিতে, নিজের স্পেস অ্যান্ড পিসে এটা করতে চাইছিলাম। তো কোথা থেকে স্টার্ট করি? একটা অফ টপিক দিয়ে স্টার্ট করছি, সেটা হচ্ছে এই পুরো ডিউরেশনটা যখন আমি রেগুলার বা ডেইলি ব্লগস বানাতাম না, তখন আমি রিটেন জার্নাল করি এভরিডে অলমোস্ট। অ্যান্ড গতকাল সেটা আমার স্কিপ হয় বিকজ আমি অকুপাইড ছিলাম উইথ সামওয়ান। তো how do I place it? Obviously, video journal, something else, something more addictive. কারণ there you speak your heart out, and ওটা না করলে মনে হয়েছিল যে কিছু করছি না, মিসিং আছে, বাট অতটা খারাপ লাগেনি বিকজ রিটেন জার্নাল আরও একটা অদ্ভুত টাইপ অফ জিনিস। লাইক ওখানে তুমি গল্পের ছলে লিখতে পারো তোমার মনোভাবনা, তাই না? সো আমি যেটা সুইচ করি সেটা হচ্ছে আমি বাংলায় লেখা স্টার্ট করি, অ্যান্ড অ্যামেজিং, ব্যাক টু স্কুল ডেজ মনে হচ্ছিল পুরো। তো যাই হোক, দুটো জিনিসেরই দুটোর আলাদা আলাদা পার্কস আছে, অ্যান্ড আই ফিল লাইক রেগুলার বেসিসে রিটেন জার্নাল ইজ ওয়ে বেটার টু নোট ডাউন থিংস, প্রগ্রেস এক্সেট্রা। এটা আমি উইকে ওয়ান্স আ উইক আই থিঙ্ক ইজ ডিসেন্ট এনাফ ফর মি। ততদিনে ডিসেন্ট কন্টেন্ট পেয়ে যাবো। গতকাল আমার সকাল শুরু হয় শ্যামবাজার ৫ মাথার মোড়ে সকাল ৭টার সময় এইভাবে। অ্যান্ড গতকাল অবভিয়াসলি সানডে সকালবেলা শ্যামবাজার মোড় পয়েন্টস টুয়ার্ডস গালিফ স্ট্রিট, অ্যান্ড গালিফ স্ট্রিট মানেই পেট মার্কেট বা পেট হাট, পশু পাখির হাট। অ্যান্ড yesterday I bought my first pet ever. এর আগে একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি দিয়ে দিই। একটা রিলেটিভ আমাকে একটা ইন্ডিয়ান টিয়া পাখি ওয়াইল্ড ধরে দিয়েছিল খাঁচা, যেটা একদিন পরেই খাঁচাটা ভেঙে পালিয়ে যায়। লাইক একটা ওপেনিং ছিল, ওটাকে বিগ দিয়ে, ওদের বিগ পাওয়ার ইনসেন হয় টিয়ার, সো ওটা ভেঙে পালিয়ে যায়। অ্যান্ড ওটা লিগালও না অবভিয়াসলি পোষা। তো তারপর থেকে আই ফেল্ট লাইক পাখি পোষা অন্যায়। বাট অবভিয়াসলি হাটে যে পাখিগুলো বিক্রি হয় সেগুলো সব ফরেন ব্রিডের, অ্যান্ড ওগুলো ইন্ডিয়ান ওয়াইল্ড লাইফে সার্ভাইভ করতে কোনোভাবেই পারবে না, দ্যাটস ওয়াই দে আর কেপ্ট এজ পেটস। তো আমি যে পেটটা কালকে নিলাম, আমার ফার্স্ট পেট, একটা লুটিনো ককটেল, প্রবাবলি মেল। তো ইটস লাইক 3 to 5 months ওল্ড, অ্যান্ড এসে থেকে ইটস বিন মোস্ট অফ দ্য টাইম ফ্লাফি, লাইক ফুলে আছে, অ্যান্ড অনেকটা ঘুমাচ্ছিল। তো আমার একটু একটু সন্দেহ হচ্ছিল। তো কালকে মোটামুটি সেটেল করে ঠিকঠাক ঘুমায়, অনেকক্ষণই ঘুমাচ্ছিল, একটু বেশি ঘুমাচ্ছিল এবং ঘুমাচ্ছে। আজকে ডে 2, অ্যান্ড খাওয়ার খুব কম খাচ্ছে বা খেতে চাইছে না, মানে অ্যাপিটাইট একদম নেই। তো অবভিয়াসলি পুপ বা ড্রপিংস দেখে বুঝলাম যে ওর একটা ইনডাইজেশন বা সামথিং মেবি ইভেন ডিপার হয়েছে। তো আজকে যেহেতু ডে 2, আমরা জাস্ট মনিটর করবো। কালকে যদি এটা পারসিস্ট করে, আমি নিওপেপটিন দিয়েছি জাস্ট ফর স্টার্টার্স, সো দ্যাট ডাইজেস্টিভ এনজাইমস, প্রোঅ্যাক্টিভ এনজাইমস তৈরি হয়। এটা না করলে উইল সুইচ টু লিফট 52। কালকের মধ্যে যদি না হয়, আই উইল বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট উইথ ভেট। জিনিসটা খুব কঠিন, খুব বড় রেসপন্সিবিলিটি। পেটটা বাড়িতে আসার আগে এক্সাইটমেন্ট হচ্ছিল, বাট লাইক এখন আই ফিল লাইক এটা অনেক বেশি টাফ এবং অনেক, আমি ঝামেলা ওয়ার্ডটা ইউজ করতে চাই না বিকজ ইট সাউন্ডস কনডিসেন্ডিং, বাট অনেক বড় রেসপন্সিবিলিটি একটা,
রেসপন্সিবিলিটি। কারণ পেট যতক্ষণ ঠিক আছে, বাট পেটের যদি কোনো অসুবিধা হয়, ভেটে নিয়ে যাওয়া, কেয়ার করা, মেডিসিনস দেওয়া, এগুলো লাইক সিরিয়াসলি লাইক একটা 60 to 120 গ্রামের একটা এইটুকু একটা প্রাণ, তার যদি কিছু হয়ে যায়, তার যদি কষ্ট হয় সত্যিই, তাহলে আমারও কষ্ট হয়, অবভিয়াসলি সবারই কষ্ট হয়। সো এনিওয়েজ, এখন আপডেট এটাই যে হি ইজ ডুইং ওকে, অ্যাক্টিভ আছে, খেলা করছে, একটা বল দিয়েছে এনরিচমেন্টের জন্য, বাকি ওর কিছু কিছু টয়েস আছে যেগুলো এসে যাবে আর সে 1 to 2 উইক্সের মধ্যে। তো হোপফুলি I'll be a good bird dad, right? Peace out. হোপফুলি আপনারা খুব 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 ভালো থাকবেন, এই উইকটা খুব ভালো যাক, প্রোডাক্টিভ যাক, প্রসপ্যারিটি, পিস, হ্যাপিনেসে ফিল্ড থাকুক। লাভ ইউর ফ্যামিলি, টেক কেয়ার অফ ফ্যামিলি, say that you love them. Peace out.